वेस्ट बेंगल बोर्ड दशम श्रेणी सकल छात्र छात्री के फोकस एडु सेंटर तरफ थे स्वागत। आज हमें तुम्हारे दीघात समीकरण और दीघात राशिमाला सम्बन्धे तुम्हारे बोलबो। चलो तेल अंक शुरू करा जा। एक्सरसाइज 1.1 एक्सरसाइजे हमें अंकगुलो करो। प्रत्येक स्टेप तुम्हारा देखो, प्रत्येक स्टेप तुम्हारा बुझते अंकगुलो तुम्हारा भलोभ करते शुरू करा जा। तो प्रथम दीघात राशि का जानब, जमन लिखे देखो एखे ए एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी ये राशिटा लिखे एखे देखो ए बी सी ए बी सर मध्य ए किन्तु जीरो होबे ना और ए बी सी जेको एक वास्तव संख्या एर मान दुई तीन चार पाँच बा सी एर मान दुई तीन चार पाँच जेको किछु होते पारे किन्तु ए बी सी होच्छे वास्तव संख्या और ए कखनोई जीरो होबे ना। और एखाने देखो एक्स स्क्वायर ए एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी एक्सर एखाने सर्वोच्च घात, घात माने होच्छे एक्सर माथा एखाने देखो संख्या एखाने एक्सर माथा आछे दुई एखाने एक्सर माथा किछु नेई माने होच्छे एक और एखाने एक्स नेई तार माने एखाने लिखते पारि एक्स टू दि पावार जीरो। कि लिखते पारि एक्स टू दि पावार जीरो लिखते पारि। तो सेक्षेत्रे देखो एखाने दुई एक जीरो बा जीरो एक दुई एर मध्ये सबचेये बड़ो संख्या कोनटा ना दुई ताहले एटा होच्छे दीघात राशि माने एक्सर सर्वोच्च घात होच्छे दुई। ताहले ए राशिटाके बोलबो आमी दीघात राशि जेखाने एर मान कखनोई कि होबे ना ना जीरो होबे ना एवं ए बी सी जेकोनो होच्छे वास्तव संख्या एवं सेक्षेत्रे आमी ए एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी इज इक्वल टू जीरो जखन बोलबो ये ए राशिमालाटाके जखन बोलबो इज इक्वल टू जीरो लिखबो तखन सेटाके बला होबे दीघात समीकरण। ताहले दीघात राशिमाला जखन बोलबो তখন শুধু a x স্কয়ার প্লাস b x প্লাস c এটা আমি লিখলাম না, a x স্কয়ার প্লাস b x প্লাস c যখন লিখলাম তখন দ্বিঘাত রাশি বলছি আর a x স্কয়ার প্লাস b x প্লাস c ইজ ইকুয়াল টু 0 যখন বলছি তখন সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। কেন? দ্বি মানে হচ্ছে দুই আর ঘাত x এর ঘাত হচ্ছে এখানে দুই তাহলে একে দ্বিঘাত সমীকরণ বলা হবে। ঠিক আছে, তাহলে 1.1 এক্সারসাইজের প্রথম অঙ্কটা এখানে এক নম্বরে একই অঙ্কটা কি দেয়া আছে না x স্কয়ার মাইনাস 7x প্লাস 5 প্লাস 2 দেয়া আছে। তাহলে এখানে জিজ্ঞেস করেছে যে এই যে রাশিমালাটা এটা দ্বিঘাত রাশিমালা কিনা তুমি বলো। তাহলে এটা দ্বিঘাত রাশিমালা কিনা অবজেক্টিভ অঙ্ক দ্বিঘাত রাশিমালা কিনা বলো এটা জিজ্ঞেস করেছে। তাহলে এখানে x এর সর্বোচ্চ ঘাত কোনটা আছে তুমি বলো, সর্বোচ্চ ঘাত x এর কত না x এর সর্বোচ্চ এখানে দেখো x এর মাথায় 2 আছে এখানে x এর মাথায় কিছু নেই মানে 1 আর এটা হচ্ছে x টু দি পাওয়ার 0 তাহলে x এর সবচেয়ে ঘাত সর্বোচ্চ ঘাত হচ্ছে 2 তাহলে x এর সর্বোচ্চ ঘাত এখানে কি 2 আছে তাহলে সুতরাং এই রাশিমালাটাকে আমি কি রাশিমালা বলবো না এই রাশিমালাটাকে আমি দ্বিঘাত রাশিমালা বলবো। তাহলে এখানে এটা লিখবো যে এটা দ্বিঘাত রাশিমালা। এখানে জিজ্ঞেস করেছে যে এটা দ্বিঘাত রাশিমালা কিনা देखो माइनस गुण करी दो माइनस एक्स स्क्वायर माइनस टू एक्स आ এবং এখানে দেখো x এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 5 এখানে x এর ঘাত হচ্ছে 2 আর এখানে কিছু নেই মানে এখানে 1 তাহলে 2 1 আর 5 এর মধ্যে সর্বোচ্চ কি আছে 5 তাহলে এটা কি সর্বোচ্চ ঘাত 2 আসছে কারণ দ্বিঘাতের মধ্যে সর্বোচ্চ ঘাত হওয়া উচিত হচ্ছে 2 কারণ দ্বিঘাত মানে হচ্ছে 2 হতে হবে তাহলে এখানে তো 2 নেই তাহলে এটা কি লিখবো না দ্বিঘাত রাশিমালা दीघात राशिमाला नय प्रदत्त जो राशिमाला दीघात राशिमाला नय। आबार देखो तीन नम्बर जो अंक करी एखाने तीन नम्बर एखाने केन नय बुझते एक्स एर सर्वोच्च घात एखाने पाँच ताहले दुई नय ताहले सेजन्य दीघात राशिमाला नय। आबार अंकटा टू इंटू टू एक्स इंटू एखाने कि देवा आछे देखो टू एक्स इंटू एखाने कि देवा आछे
ना 2x इंटू एक्स प्लस फाइव, 2x इंटू एक्स प्लस फाइव प्लस वन एटा देवा आछे, एवं शेक्षेत्रे आमि जोदि एटा गुण करी भेतरे 2x दिए ताहले ब्रैकेट जोदि आमि सरिये दिई ताहले 2x स्क्वायर होच्छे प्लस दुई दिए एटाके पाँच के गुण करलाम 5x प्लस वन, ताहले एखाने x एर सर्वोच्च घात कि होच्छे दुई, ताहले एखाने x एर घात कत एक आर एखाने x नेई, ताहले एखाने सर्वोच्च घात जेहेतु दुई ताहले सेई हेतु एटा कि हबे ना द्विघात राशिमाला, एटाके आमि कि बोलबो द्विघात राशिमाला। द्विघात राशिमाला द्विघात राशिमाला बुझते जो एक्स एर सर्वोच्च घात हम तक द्विघात राशिमाला सर्वोच्च घात हम द्विघात राशिमाला ना और एखे देखो सर्वोच्च तीन नम्बर सर्वोच्च घात हम तेल ये द्विघात राशिमाला देखो एखे एक चार नम्बर टू एक्स माइनस वन आखिर सर्वोच्च घात की है जेहेतु एक्स सर्वोच्च घात एखाने कत ना एक्स सर्वोच्च घात एक द्विघात समीकरण होते गेले एक्स सर्वोच्च घात हवा उचित दुई ताहले एखाने जेहेतु एक्स सर्वोच्च घात होच्छे एक ताहले एखाने लिखबो जे प्रदत्त राशिमाला द्विघात राशिमाला नय द्विघात राशिमाला की लिखबो ना द्विघात राशिमाला नय ताहले द्विघात राशिमाला नय केन ना एक्स एर सर्वोच्च घात होच्छे एक जेहेतु एक्स एर सर्वोच्च घात दुई नय सेहेतु एटा द्विघात राशिमाला नय। एबार दुई नम्बरे देखो तोमादेर बोलेछे जे निम्नलिखित समीकरण कोनटा द्विघात समीकरण सेटा चिह्नित करो, जेमन दुई एर आमि एक नम्बरटा बोझाच्छि एखाने प्रश्नते देया आछे एक्स माइनस वन प्लस वन बाय एक्स इजिकल टू सिक्स देवा आछे ताहले एई राशिमालाटाके आमाके कि रूपे लिखते हबे ए एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी इजिकल टू जिरो एई रूपे जदि आमि लिखते पारि ताहले ओटा द्विघात समीकरण बोलबो आर जदि एई रूपे लिखते ना पारि ताहले ओटा द्विघात समीकरण हबे ना। ताहले एखाने किभाबे आमि करबो ना एखाने देखो अथवा दिए बा और लिखे एक्स प्लस वन बाय एक्स आर माइनस वन टा आमि ओदिके निये जाच्छि माइनस वन ओई साइडे गेले डान दिके गेले ओखाने प्लस वन हये जाबे ताहले सेहेतु एखाने एक्स एर नीचे आमि वन मने करे आमि जदि हरेर लसागु करि ताहले नीचे हच्छे एक्स एक्स दिये एक्स के गुण करले एखाने एक्स स्क्वायर हबे आर वन दिये वन के गुण करले वन हबे आर एखाने हच्छे छय प्लस एक सात सातेर नीचे एक मने करे आमि जदि कोणাকোণি गुण करि ताहले एखाने आसछे एक्स स्क्वायर प्लस वन इजिकल टू एखाने आसछे सेवेन एक्स। ठीक आछे তাহলে এখানে আমি যদি 7x টাকে বাঁদিকে নিয়ে আসি x স্কয়ার মাইনাস 7x প্লাস 1 ইজ ইকুয়াল টু 0 দেখো এই রাশিমালাটা যে তৈরি হলো x স্কয়ার মাইনাস 7x প্লাস 1 ইজ ইকুয়াল টু 0 এই রাশিমালাটা কোন রাশিমালার মতো না a x স্কয়ার প্লাস b x প্লাস c ইজ ইকুয়াল টু 0 যেখানে a এর মান হচ্ছে এখানে কিছু নেই মানে 1 b এর মান হচ্ছে মাইনাস 7 আর c হচ্ছে প্লাস 1 তাহলে এই রাশিমালাটাকে আমি কি বলবো এটা দ্বিঘাত সমীকরণ। এখানে জিজ্ঞেস করেছে যে এটা দ্বিঘাত সমীকরণ কিনা বলো, তাহলে যেহেতু এই রাশিমালাটাকে আমি এই রাশিমালাটার সাথে তুলনা করে দেখতে পাচ্ছি যে দুটোই হচ্ছে সিমিলার, তাহলে সিমিলার বলে এটাকে আমি কি বলবো না দ্বিঘাত সমীকরণ, এটাকে কি বলবো তাহলে দ্বিঘাত সমীকরণ। যেহেতু আমি দেখতে পাচ্ছি যে এটা এক্স স্কোয়ার মাইনাস সেভেন এক্স প্লাস ওয়ান ইজ ইকাল টু জিরো এই রাশিমালাটার সাথে তুলনা করলে সমান আসছে তাহলে সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ হলো। এরপরে দেখো দুই এর দু নম্বর অঙ্কটা সেখানে কি দেওয়া আছে না দুই এর আমি দু নম্বর অঙ্কটা যদি করছি প্রত্যেকটা স্টেপ তোমরা দেখো এবং এখানে তোমরা প্রত্যেকটা স্টেপ দেখলে তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে এবং স্কিপ করবে না, প্রত্যেকটা স্টেপ তোমরা দেখলে প্রত্যেকটা অঙ্কই তোমরা ভালোভাবে বুঝতে পারবে এবং করতে পারবে। যেমন দু নম্বর অঙ্কটা দেখো এক্স প্লাস থ্রি বাই এক্স ইজ ইকাল টু এখানে কি দেওয়া আছে না এক্স স্কোয়ার। ঠিক আছে তাহলে এখানে হরের লসাগু যখন আপনি করছি তো এখানে ওয়ান আর এক্স এর লসাগু কি হচ্ছে না এক্স হয়ে যাচ্ছে, যেহেতু ওয়ান আছে তাহলে এক্স দিয়ে এক্স কে গুণ করলে এখানে কত আসছে না এক্স স্কোয়ার আর এটাকে এক্স কে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান আসে, ওয়ান কে তিন দিয়ে গুণ করলে তিন ইজ ইকাল টু এদিকে এক্স স্কোয়ার বাই ওয়ান। এবার কোনাকুনি আমরা কোনাকুনি আমি গুণ করছি তাহলে সেখানে এখানে দেখো
আর 1 দিয়ে এটাকে গুণ করলে x স্কয়ার প্লাস 3 আসছে তাহলে ডান দিক থেকে আমি বাম দিকে নিয়ে আসছি x কিউব মাইনাস x স্কয়ার মাইনাস 3 ইজ ইকুয়াল টু 0 তাহলে এই যে সমীকরণটা হলো তো এখানে x এর সর্বোচ্চ ঘাত কত হচ্ছে বলো দেখতেই পাচ্ছো সর্বোচ্চ ঘাত মানে x এর মাথায় যে সংখ্যাটা সর্বোচ্চ সংখ্যা কি আছে না এখানে হচ্ছে x এর মাথায় সর্বোচ্চ সংখ্যা 3 তাহলে x এর মাথায় সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 3 তাই সেই কারণে এটাকে আমি দ্বিঘাত রাশিমালা বলবো না তাহলে এখানে বলবো যে দ্বিঘাত এটা দ্বিঘাত সমীকরণ নয় দ্বিঘাত সমীকরণ নয় কেন না না যেহেতু x এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 3 x এর সর্বোচ্চ ঘাত হওয়া উচিত 2 তাহলে সেহেতু এটা দ্বিঘাত সমীকরণ নয় ঠিক আছে এরপর আমি 2 এর 3 নম্বর অঙ্কটা দেখাচ্ছি প্রত্যেকটা অঙ্ক তোমরা দেখো এবং প্রত্যেকটা অঙ্কই তোমরা বুঝতে পারবে ঠিক আছে তা প্রত্যেকটা অঙ্ক কিভাবে স্টেপ বাই স্টেপ করছি তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তাহলে অবশ্যই তোমরা প্রত্যেকটা অঙ্কই বুঝতে পারবে তো এইভাবে যদি আমরা এগোতে থাকি 2 এর আমি 3 নম্বরটা দেখাচ্ছি দেখো x স্কয়ার মাইনাস এখানে 6 রুট x রুট এখানে কি দেওয়া আছে না x 6 রুট x তারপরে দেওয়া আছে প্লাস 2 ইজ ইকুয়াল টু 0 তাহলে সেখানে কি হচ্ছে না সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রাশিমালাতে x এর সর্বোচ্চ ঘাত আছে এই যে x এর সর্বোচ্চ ঘাত আছে কত না 2 কিন্তু x এর মাথায় এখানে রুট আছে তো আমরা জানি যে x এর মাথায় এখানে রুট থাকলে হবে না কারণ আমরা জানি যে দ্বিঘাত সমীকরণে x এর মাথায় রুট থাকে না এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে x স্কয়ার ঠিক আছে কিন্তু এখানে x এর মাথায় কি নেই রুট নেই তাহলে এখানে রুট থাকার জন্য এটার সাথে এটাকে আমি যখন তুলনা করছি তখন দেখতে পাচ্ছি যে এটা দ্বিঘাত সমীকরণ হবে না এখানে x এর সর্বোচ্চ ঘাত অবশ্যই এখানে 2 কিন্তু এটাও আমি কি লিখব না দ্বিঘাত সমীকরণ নয় কি লিখব দ্বিঘাত সমীকরণ নয় কেন দ্বিঘাত সমীকরণ নয় সেটা বুঝতে পারলে না যেখানে x এর সর্বোচ্চ ঘাত 2 আছে কিন্তু x এর মাথায় যেখানে আমি দেখতে পাচ্ছি ax2 bx c 0 তাহলে এখানে x এর মাথায় রুট আছে তো সেহেতু এটা দ্বিঘাত সমীকরণ থাকবে না রুট থাকলে আমরা এইটার সাথে তুলনা করব তো রুট থাকলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না তারপরে যে রাশিটা দেখো 2 এর 4 নম্বর আবার যদি করি 2 এর 4 নম্বর করে দেখাচ্ছি তো সেখানে x 2 এর স্কয়ার is equal to x square minus 4x plus 4 দেওয়া আছে তো সেখানে বলছে এটা দ্বিঘাত সমীকরণ কিনা এখানে বলতে হবে তো দ্বিঘাত সমীকরণ কিনা বলতে গেলে আমি কি করব না আমি এদিকে a minus এটাকে a ধরলাম এটাকে b ধরলাম a minus b whole square এর ফর্মুলা তোমরা জানো a minus b whole square এর ফর্মুলা তোমরা শিখেছো তো সেটা কি হবে না a square minus 2ab plus b square ঠিক আছে তাহলে এখানে x স্কয়ার মাইনাস 2 ইন্টু x ইন্টু 2 প্লাস 2 এর স্কয়ার আর এদিকে x স্কয়ার মাইনাস 4x প্লাস 4 প্রত্যেকটা রাশি আমি এখানে বাঁ দিকে নিয়ে আসছি প্রথমে এটা গুণ করে নিলাম আর ডান দিক থেকে প্রত্যেকটা রাশিকে যখন নিয়ে আসছি তার চিহ্ন বদলে যাবে তাহলে এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে এখানে প্লাস 4x এখানে মাইনাস 4 ইজ ইকুয়াল টু 0 তাহলে দেখো এখানে x স্কয়ার মাইনাস x স্কয়ার কেটে গেল প্লাস 4x মাইনাস 4x কেটে গেল মাইনাস 4 প্লাস 4 কেটে গেল তাহলে 0 ইজ ইকুয়াল টু 0 তাহলে এটাকে কোনো রাশিমালাই তো নেই x এর কোনো রাশিমালাই নেই তো সেহেতু এটাকে দ্বিঘাত সমীকরণ নয় তো লিখব প্রদত্ত সমীকরণ দ্বিঘাত সমীকরণ নয় দ্বিঘাত সমীকরণ নয় ঠিক আছে এই 2 নম্বর বললাম এরপরে হচ্ছে 3 নম্বর 3 নম্বরের ক্ষেত্রে কি বলেছে না এটা কিসের জন্য দ্বিঘাত সমীকরণ হবে তুই সেখানে দেখাও তো সেই ক্ষেত্রে আমরা দেখো এখানে দ্বিঘাত সমীকরণে ax2 bx c 0 তো এখানে মাঝখানে যে x রাশিটা আছে সেই রাশিটার স্কয়ার হচ্ছে প্রথমে ঠিক আছে তাহলে প্রথমে হচ্ছে যে রাশিটা মাঝখানে থাকবে যেমন এখানে এই রাশিটা ধরো a b এর হোল স্কয়ার প্লাস 5 ইন্টু এ প্লাস বি প্লাস 6 ইজ ইকাল টু 0 তাহলে যে রাশিটা প্রথমে আছে সেই রাশিটারই স্কোয়ার আছে সামনে তাহলে সেহেতু এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের
ক্ষেত্রে আমি দেখলাম যে a প্লাস b যে রাশিটা এই রাশিটা মাঝখানে আছে এই রাশিটার স্কয়ার হচ্ছে 3 তাহলে এখানে 3 নম্বরের ক্ষেত্রে বলেছে যে এই যে রাশিটা তো সেটা কার সাপেক্ষে এটা দ্বিঘাত সমীকরণ বা কোন চলরাশির সাপেক্ষে এটা দ্বিঘাত সমীকরণ বলতে হবে তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এই x টু দি পাওয়ার 6 কে আমি x কিউবের স্কয়ার লিখতে পারি তবে তিন দুগুণে 6 হবে -x কিউব -2 তাহলে এখানে x কিউবের স্কয়ার হচ্ছে x টু দি পাওয়ার 6 তাহলে প্রদত্ত রাশিটার কার সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ না x কিউবের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ x কিউবের সাপেক্ষে এটাকে বলবো আমি দ্বিঘাত সমীকরণ কেন না মাঝখানে আছে যে রাশিটা সেটা হচ্ছে x কিউব আর প্রথমে যে রাশিটা লিখেছি সেটা হচ্ছে x কিউবের স্কয়ার তাহলে x কিউবের সাপেক্ষে এটা দ্বিঘাত সমীকরণ এরকম যদি আমি অঙ্ক একটা করি যে x টু দি পাওয়ার 8 প্লাস x টু দি পাওয়ার 4 প্লাস 1 ইজ ইকুয়াল টু 0 তাহলে এই ক্ষেত্রে তুমি কি বলতে পারো যে এটা কার সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ না এটাকে আমি লিখতে পারি x টু দি পাওয়ার 8 কে x টু দি পাওয়ার 4 এর স্কয়ার প্লাস x টু দি পাওয়ার 4 প্লাস 1 ইজ ইকুয়াল টু 0 তাহলে এটা x টু দি পাওয়ার 4 এর হোল স্কয়ার হচ্ছে তাহলে এটা কার সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ না x টু দি পাওয়ার 4 এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ তাহলে যার সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হবে সেই রাশিটা মাঝখানে থাকবে এবং তার স্কয়ারটা থাকবে আগে যেমন এটা x কিউবের স্কয়ার হচ্ছে আগে আছে x কিউব রাশিটা মাঝখানে আছে সেই জন্য x কিউবের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ বললাম আর এর একটা আমি একটা एग्जांपल দিলাম এটা বইতে নেই তোমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের গণিত প্রকাশ যেটা যেটা স্কুল থেকে তোমরা পাও সেই বইটা তোমরা ফলো করবে এবং সেই বইয়ের প্রত্যেকটা অঙ্ক তোমাদের আমি বোঝাবো এবং প্রত্যেকটা স্টেপ তোমরা বুঝতে পারবে এবং সেই সঙ্গে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো তাহলে প্রত্যেকটা অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পারবে এবং করতে পারবে ঠিক আছে তাহলে এটা x টু দি পাওয়ার 4 এর সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হবে ঠিক আছে দ্বিঘাত সমীকরণ বুঝতে পারলে তাহলে যার সাপেক্ষে হবে সেই রাশিটা কিন্তু মাঝখানে থাকতে হবে এবং তার স্কয়ার থাকতে হবে প্রথমে যেমন এটা এই রাশিটা মাঝখানে আছে এবং এর স্কয়ার হচ্ছে প্রথমে আছে যেমন দেখো x x এর স্কয়ার আছে সামনে প্রথমে প্রথম পদটাই হচ্ছে x স্কয়ার তাহলে যে রাশিটা মাঝখানে থাকবে সেই রাশির স্কয়ার থাকবে সামনে তাহলে x কিউবের স্কয়ার x টু দি পাওয়ার 6 তাহলে x কিউবের সাপেক্ষে এটা দ্বিঘাত সমীকরণ এটাই হবে অ্যানসার ঠিক আছে তারপরে আমরা 4 নম্বর অঙ্কগুলো স্টার্ট করব 4 নম্বর অঙ্ক দেখো এখানে 4 নম্বর অঙ্কগুলো আমরা স্টার্ট করব সেখানে কি বলেছে না সেখানে বলছে যে 4 এর যে প্রথম অঙ্কটা সেখানে কি বলেছে না 4 এর 1 নম্বর অঙ্কটা স্টার্ট করছি a minus 2 into x square plus 3x plus 5 is equal to 0 এখানে বলেছে যে এর কি মানের জন্য এর কোন মানের জন্য এটা দ্বিঘাত সমীকরণ হবে না তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না কখন না যখন x এর এখানে সহগটা শূন্য হবে মানে এখানে যদি দেখো দ্বিঘাত সমীকরণ হবে না বলেছে তাহলে হবে না কখন না যখন x স্কয়ারে সহগ x স্কয়ারের সহগ ইজ ইকুয়াল টু 0 হবে x স্কয়ারের সহগ মানে এখানে x স্কয়ারের আগে কি আছে a minus 2 তাহলে a minus 2 ইজ ইকুয়াল টু 0 হবে তাহলে a এর মানটা কি দাঁড়াবে না a এর মানটা হবে 2 তাহলে a এর মানটা যখন 2 হবে তখন এটা দ্বিঘাত সমীকরণ হবে কেন কারণটা এখানে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এটাই অ্যানসার এইটুকুই করে অ্যানসার এখানে লিখে দেবো কিন্তু এর কারণটা কি না যখন দেখো তুমি এখানে a minus 2 এর জায়গায় 8 জায়গায় 2 minus 2 ইন্টু এক্স স্কোয়ার করবে প্লাস 3x প্লাস 5 ইজ ইকুয়াল টু 0 তাহলে a 2 minus 2 করলে কি আসছে 0 তাহলে 0 ইন্টু এক্স স্কোয়ার প্লাস 3x প্লাস 5 ইজ ইকুয়াল টু 0 হচ্ছে তাহলে 0 ইন্টু এক্স স্কোয়ার তাহলে কি হচ্ছে না 0 হয়ে যাচ্ছে প্লাস 3x প্লাস 5 ইজ ইকুয়াল টু 0 তার মানে এই সমীকরণটা তাহলে কি দেখাচ্ছে না 3x প্লাস 5 ইজ ইকুয়াল টু 0 এই যে সমীকরণটা দাঁড়াচ্ছে এখানে x এর ঘাত কত 1 কিছু নয় মানে x এর মাথায় কিছু নেই মানে
এক আছে কিছু না থাকলে মানে আমরা বুঝবো এক তাহলে এখানে এটাকে বলা হচ্ছে একঘাত সমীকরণ এটাকে কি বলবো এটাকে আমি বলবো একঘাত সমীকরণ তাহলে দ্বিঘাত সমীকরণ থেকে এটা কিসে চলে গেল একঘাত সমীকরণ তাহলে একঘাত সমীকরণ এটা বলবো কারণ x এর ঘাত হচ্ছে সর্বোচ্চ ঘাত হচ্ছে 1 তাহলে সেহেতু a এর মান যদি 2 হয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না তাহলে কি হবে একঘাত সমীকরণ হয়ে যাবে একঘাত সমীকরণ হবে তাহলে সেই ক্ষেত্রে এখানে অঙ্কটা কিন্তু এইভাবে তোমরা লিখবে এবং দ্বিঘাত সমীকরণ হবে না যখন যখন কি হবে না x স্কয়ার এর সহগ তোমরা জানো যে x স্কয়ার এর সহগ হচ্ছে a x এর সহগ হচ্ছে b আর c হচ্ছে কনস্ট্যান্ট টার্ম মানে যেটাকে ধ্রুবক সংখ্যা বলে সেই ধ্রুবক সংখ্যা তাহলে x স্কয়ার এর সহগ 0 করে a এর মানটা কি আসবে 2 এইটুকু করলেই তোমাদের অ্যানসার হয়ে যাবে এইটা আমি তোমাদের ভেঙে বুঝিয়েছি প্রত্যেকটা স্টেপ যাতে তোমরা বুঝতে পারো যে এটা দ্বিঘাত সমীকরণ থেকে একঘাত সমীকরণে পরিণত হয়ে গেল তাহলে a এর মানটা কি হবে না 2 হলে তবেই ওটা দ্বিঘাত সমীকরণ থেকে একঘাত সমীকরণে পরিণত হবে ঠিক আছে তাহলে 4 এর 1 নম্বরটা তোমরা বুঝতে পারলে এরপর তোমরা 4 এর 2 নম্বরটা দেখো কিভাবে আমি করছি প্রত্যেকটা স্টেপ করো দেখো এবং প্রত্যেকটা স্টেপ দেখলে স্কিপ না করে প্রত্যেকটা স্টেপ দেখো এখানে যেমন বলেছে দেখো 2 নম্বর অঙ্কটা 2 নম্বর অঙ্কটা দিয়েছে x বাই এখানে 4 মাইনাস x ইজ ইকুয়াল টু এখানে দিয়েছে 1 বাই 3x কি দিয়েছে না 1 বাই 3x এটা দিয়েছে এবং এখানে বলেছে যে দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের আকারে এটাকে লিখতে হবে এবং এর x এর সহগটা তোমাকে বার করতে বলেছে তাহলে এখানে প্রথমে আমি কোণাকুণি গুণ করব বজ্র গুণন করব তাহলে 3 দিয়ে x দিয়ে গুণ করলে 3x স্কয়ার আর এদিকে 4 মাইনাস এটাকে 1 দিয়ে গুণ করলে 4 মাইনাস x হবে পুরো রাশিটাকে আমি বাঁদিকে নিয়ে আসছি তাহলে চিহ্ন বদলে যাবে তাহলে 3x স্কয়ার প্লাস x মাইনাস 4 ইজ ইকুয়াল টু 0 তাহলে এটা কোন রাশিমালা হলো না এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ হয়ে গেল কি সমীকরণ হলো না এটাকে আমি বলবো দ্বিঘাত সমীকরণ কারণ x এর সর্বোচ্চ ঘাত কত আছে এখানে 2 তাহলে x এর সর্বোচ্চ ঘাত যেহেতু 2 তাহলে এটাকে আমি কি বলবো দ্বিঘাত সমীকরণ সমীকরণ কখন হবে না ইজ ইকুয়াল টু 0 হলে ওটাকে দ্বিঘাত সমীকরণ বলবো এবং এখানে জিজ্ঞেস করেছে দ্বিঘাত সমীকরণের আকারে লিখতে তো দ্বিঘাত সমীকরণের আকারে লিখেছি এটা একটা অ্যানসার হলো এবং তারপরে তোমাকে বলেছে যে এটা x এর সহগটা বার করো তাহলে এখানে দিয়েছে x এর সহগ যেমন এখানে x এর সহগ কি আছে প্লাস b তাহলে এখানে x এর সহগ কত মানে x এর সহগ হয়ে যাবে দেখতেই পাচ্ছ x এর আগে কোনো সংখ্যা নেই তাহলে কোনো সংখ্যা না থাকলে সেটাকে আমরা কি বলবো 1 তাহলে x এর সহগ হচ্ছে এখানে 1 প্লাস 1 যদি মাইনাস থাকে তাহলে মাইনাস 1 লিখব আর প্লাস 1 এ প্লাস লেখার দরকার নেই আমরা 1 লিখলেই এটা হচ্ছে অ্যানসার হয়ে যাবে ঠিক আছে x এর সহগ এভাবে করলাম তো দেখো এখানে 4 এর 4 আর 3 নম্বর অঙ্কটা বোঝাচ্ছি সেখানে দেওয়া আছে এই রাশি 3x2 7x 23 x 4 x 3 2 এই রাশিটাকে কি আকারে লিখতে হবে না ax2 bx c 0 মানে এই যে দ্বিঘাত সমীকরণ লিখেছি এই দ্বিঘাত সমীকরণের আকারে লিখতে হবে তাহলে কিভাবে লিখব না এখানে দেখো 3x2 7x 3 এখানে x দিয়ে আমি দুটো রাশিকে গুণ করব আর 4 দিয়ে এই দুটো রাশিকে গুণ করব তাহলে ব্র্যাকেটটা সরে যাবে তাহলে এটা x দিয়ে গুণ করলে x2 3x আর 4 দিয়ে x দিয়ে গুণ করলে 4x 4 দিয়ে 3 দিয়ে গুণ করলে 12 2 তাহলে এখানে কত হচ্ছে দেখো 3x2 7x 23 আর এখানে x স্কয়ার এখানে দুটোকে যোগ করব তাহলে প্লাস কত হচ্ছে 7x হচ্ছে আর 12 আর 2 কে যোগ করব তাহলে কত হচ্ছে 14 পুরো রাশিটাকে আমি যদি বাঁদিকে নিয়ে আসি কারণ প্রত্যেকটা চিহ্ন বদলে যাবে প্রত্যেক রাশির চিহ্ন বদলে যাবে তাহলে মাইনাস x স্কয়ার হবে মাইনাস 7x হবে মাইনাস 14 ইজ ইকুয়াল টু এখানে কিছুই নেই তাহলে ইজ ইকুয়াল টু কি লিখবো 0 তাহলে দেখো এখানে 3x স্কয়ার থেকে x স্কয়ারটা আমরা বিয়োগ করব কারণ দুটোই হচ্ছে সদৃশ পদ তাহলে x স্কয়ার থেকে বিয়োগ করতে পারি 3 থেকে 1 এখানে কিছু নেই মানে আমি কি পাবো 1 আছে তাহলে 3 থেকে 1 বিয়োগ করলাম কি হলো 2x স্কয়ার হলো এখানে দেখো 7x আর এখানে মাইনাস 7x তাহলে প্লাস 7x মাইনাস 7x কেটে গেল আর এখানে কি রইল না প্লাস 23 মাইনাস 14 তাহলে 23 থেকে 14 আমি বিয়োগ করতে পারি কত হচ্ছে প্লাস 9 ইজ ইকুয়াল টু 0 তাহলে এখানে x এর সর্বোচ্চ ঘাত কত না x এর সর্বোচ্চ
খাত কত আছে না দুই সর্বোচ্চ খাত x এর 2 তাহলে এটা কি হবে না এটা হলো দ্বিঘাত সমীকরণ এটাকে আমি কি বলবো না দ্বিঘাত সমীকরণ তাহলে দ্বিঘাত সমীকরণ হবে এবং দ্বিঘাত সমীকরণ হবে এবং এটাকে বলা হচ্ছে ax2 bx c এর আকারে লিখতে তাহলে এটাকে আমি লিখতে পারি 2x2 আর x এর x তো এখানে নেই যেহেতু x x কেটে গেছে dx নেই তাহলে সেহেতু আমি এভাবে লিখতে পারি 0 x কারণ 0 x 0ই হবে প্লাস 9 = 0 তাহলে এই ভাবে যখন আমি লিখবো তখন এই লেখাটা কার সাথে তুলনা হয়ে গেল ax2 bx c = 0 যেখানে a এর জায়গা দেখো 2 আছে b এর জায়গা 0 আছে আর c এর জায়গা এখানে 9 আছে তাহলে 2x2 0 x কেন লিখেছি না 0 এখানে লিখতে হয়েছে 7x আর -7x কেটে গেছে নেই তাই সেই কারণে 0 x 9 = 0 তাহলে এই রাশিটাকে আমি এই রাশির সাথে লিখতে পারলাম দ্বিঘাত সমীকরণ হলো এবার পরের অঙ্কটা দেখো এখানে দিয়েছে 4 নম্বর অঙ্কটা এখানে a ধরলাম আর এটাকে b ধরলাম a + b হোল কিউব তোমরা জানো কি a প্লাস b হোল কিউব ক্লাস 8 এ তোমরা পড়েছো a কিউব প্লাস 3 a স্কয়ার b প্লাস 3 ab স্কয়ার প্লাস b কিউব তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি x এর কিউব প্লাস 3 ইনটু x স্কয়ার ইনটু 2 প্লাস 3 x ইনটু 2 এর স্কয়ার প্লাস 2 এর কিউব ফর্মুলা অনুযায়ী a কিউব প্লাস 3 a স্কয়ার b প্লাস 3 ab স্কয়ার প্লাস b কিউব এইভাবে লিখলাম আর এখানে আমি এটাকে গুণ করে ব্র্যাকেট সরিয়ে দিচ্ছি তাহলে এটা কি হচ্ছে x কিউব মাইনাস x ঠিক আছে এবার তাহলে আমি এটাকে সিম্পলিফাই করছি তাহলে x কিউব এখানে 3 দুগুণে 6 3 আর 2 এর গুণ করে এখানে কত হচ্ছে 3 দুগুণে 6 x স্কয়ার এটাকেও আমাকে গুণ করতে হবে 2 এর স্কয়ার 4 আর এখানে 3 গুণ করে এখানে কত হচ্ছে না 12 x আর 2 এর কিউব মানে 2 * 2 * 2 তাহলে 2 * 2 * 2 করলে কত হবে 8 গুণ করছি মাইনাস x কিউব আর এটা x কিউব কেজি কে নিয়ে আসছি মাইনাস x কিউব হলো এখানে প্লাস x ইজ ইকুয়াল টু এখানে কিছুই নেই মানে 0 তাহলে প্লাস x কিউব মাইনাস x কিউব কেটে গেল এখানে কি আছে 6x স্কয়ার তাহলে 6x স্কয়ার এখানে হলো আবার 12x আর এখানে প্লাস x তাহলে 12x প্লাস x যোগ করে আমি কি কত লিখবো 13 কারণ 12 আর এখানে আগে কিছু নেই মানে 1 আছে তাহলে 13x প্লাস 8 ইজ ইকুয়াল টু 0 তাহলে এটা একটা কি রাশি হলো এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ হয়ে গেল 6x2 + 13x + 8 = 0 এবং এখানে জিজ্ঞেস করেছে যে x2 x2 এর সহগ কি না এখানে দেখতেই পাচ্ছ x2 এর আগে কোন সংখ্যাটা আছে 6 তাহলে x2 এর সহগ এটা হলো তারপরে জিজ্ঞেস করেছে x এর সহগ তাহলে x এর সহগ কত হবে না x এর সহগ হবে 13 এখানে দেখতেই পাচ্ছ x এর সহগ হচ্ছে 13 আর x টু দি পাওয়ার 0 8 এর পরে আমি x টু দি পাওয়ার 0 লিখতে পারি না x টু দি পাওয়ার 0 এর তাহলে সহগ কত হচ্ছে না x টু দি পাওয়ার 0 এর সহগ হচ্ছে 8 তাহলে এই তিনটেই তোমাকে জিজ্ঞেস করেছে অ্যানসার এই তিনটে x স্কয়ার এর আগে যে সংখ্যাটা থাকবে তাকে বলে x স্কয়ার এর সহগ x এর আগে যে সংখ্যাটা থাকবে তাকে বলবো x এর সহগ আর যেটা কনস্ট্যান্ট টার্ম না ধ্রুবক রাশি থাকবে সেই ধ্রুবক রাশিটা বলা হয় x টু দি পাওয়ার 0 এর সহগ তাহলে সেটা হবে এটা অ্যানসার এই তিনটেই হচ্ছে অ্যানসার আজকে এই পর্যন্ত আমি পড়ালাম এর পরবর্তী ক্লাসে আমি 5 থেকে আবার পড়াবো তোমরা প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করো এবং প্রত্যেকটা ভিডিও স্কিপ না করে দেখো প্রত্যেকটাই তোমরা অঙ্ক স্টেপ বাই স্টেপ বুঝতে পারবে